আসসালামু আলাইকুম। কেয়াস কুক হাউস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের করে দেখাবো চিকেন মাঞ্চুরিয়ান। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলোকে কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে চিকেনটা আমরা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে কোট করে নেব। মশলাটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। চিকেনটাকে ম্যারিনেট করে আমরা 15 মিনিটের মতো রেখে দেব। চিকেনটার সাথে এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। তারপর এখন আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করার পর এখন চিকেনগুলোকে আমরা ভেজে নিব। এখন একটা কড়াইতে তেলটা হিট করে নিয়েছি। এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। এক পাশ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করছি। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দিবেন চিকেনগুলোকে, অপর পাশ উল্টিয়ে দিবেন। চিকেনটা আমাদের হয়ে এসছে। এখন আমরা চিকেনগুলো হয়ে এসছে আমাদের, এখন আমরা নামিয়ে নিচ্ছি। এমন কালার যখন বাদামি একটা কালার চলে আসবে চিকেনগুলোতে, তখন আপনারা নামিয়ে নেবেন। এখন আমরা বাকি চিকেনগুলোকেও ফ্রাই করে নেব। মাংসগুলো ফ্রাই করার পর এখন আমরা কড়াইতে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটার মধ্যে রসুন কুচি দিয়ে নিলাম 1 টেবিল চামচ। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এখন আমরা পেঁয়াজগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেসিক্যালি চিকেন মাঞ্চুরিয়ানে সবজি হিসাবে ইউজ হয়। আজকে চিকেন মাঞ্চুরিয়ানটা আমরা পেঁয়াজ দিয়েই করবো, শুধু ক্যাপসিকামটা আমরা এখানে ইউজ করব না। এখন আমরা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন আমরা সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টি সল্ট। দিয়ে দিচ্ছি টমেটো সস, প্রায় হাফ কাপের মতো আমি এখানে টমেটো সসটা ইউজ করব। এখন ভালো করে সসটা মিক্স করে নিচ্ছি চিকেনটার সাথে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি স্বাদের জন্য। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা কাপে কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে মিক্স করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা মিক্স করে নেব চিকেনটার সাথে ভালোভাবে। গ্রেভিটা আপনারা একটু বুঝে দিবেন, যারা একটু বেশি গ্রেভি করতে চান তারা আর একটু পানির পরিমাণটা আর একটু বেশি দিয়ে দিবেন। ভালোভাবে আমরা মিক্স করে নিচ্ছি। আমাদের চিকেন মাঞ্চুরিয়ানটা সম্পূর্ণরূপে ডান। এখন আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের চিকেন মাঞ্চুরিয়ান ঘরে থাকা উপকরণের মাধ্যমে খুব সহজেই বাসায় করে ফেলতে পারেন রেস্টুরেন্ট স্টাইল চিকেন মাঞ্চুরিয়ান। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।